আয় চাচা ও খেলতেছে আমার সাথে, এই যে যুদ্ধ হচ্ছে, মার দিব ভাই। যাই হোক, খুব ভালো হচ্ছেন, আপনার কথা শুনে এটাই বিরাট প্রাপ্য আর কি। একটা বিস্কিট চারণভূমিতে সুন্দর করে এরা খাচ্ছে ব্লকের ট্রিচিংয়ের ফাঁক দিয়ে। মনে হচ্ছে যে ভারতের কোনো পাহাড়ে ছাগলগুলো চড়ানো হচ্ছে। চমৎকার কোয়ালিটির একটা দৃশ্য।